সকালবেলা সূর্যের আলোয় দাদি আর গাভী হাঁটে একসাথে। গ্রামের মধ্যে পথে যেন সাক্ষী তাদের ভালোবাসার গল্পে। দাদির পাশে পাশে চলে বাছুরটা, বাজারের পথ পেরিয়ে মাঠ থেকে বাজার সবখানে সঙ্গী হয়ে যায়। সে হলো গাভীর বাচ্চা। ছোট্ট বাছুরটা খেলছে, দাদির পাশে চেয়ে আছে মায়ের চোখে। মনে হয় এই সম্পর্ক রক্তের থেকেও গভীর বেঁধে। কোরবানি ঈদের আগের দিন চুপচাপ বসে আছে দাদি আর গাভীর বাচ্চা, চোখে জল ধরে। দাদির চোখে জল ধরে, কারণ তার পালন করা গাভীর বাচ্চাটা কোরবানি ঈদে গরুটা বিক্রি হয়ে যাবে। তাই তোমাদের যদি গল্পটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা।